Welcome to English grammar class. Dear students, how are you? I hope all of you are well. Today, before going to the class, we will enjoy a video about how to make lemonade. I know all of you are expert in cooking. You know how to make lemonade. You know how to make tea. But we will have to enjoy this video to learn something different. I am Tapash Kumar Shil, English teacher, Shahid Arju Moni, Govt Secondary School, Barishal. So, let's enjoy the video. Today on the Stay at Home Chef, I'm showing you how to make homemade lemonade using real lemons. Homemade, fresh squeezed lemonade is an old-fashioned treat you can enjoy all spring and summer long. I bought this huge bag of lemons at Costco and I've cut them all in half. I'm going to take my strainer and put it directly over my measuring cup and squeeze the lemon juice right into it using my handy-dandy little hand juicer. The strainer will catch all of the seeds and the pulp, leaving us with nothing but the juice. I love this little hand juicer because it really digs in there and gets all of the juice out. When you're using fresh lemons, it's hard to predict how much lemon juice you'll get from each one. So when you're making homemade lemonade, it's important to squeeze the lemon juice first because homemade lemonade is all about the ratio. And right here, it looks like we have about 2 cups, which is perfect. So now I'm going to pour this directly into my pitcher and then head on over to the stove to make our simple syrup. All right, we have a saucepan. We'll get it heating here. Since we had 2 cups of lemon juice, we'll pour in 2 cups of water. You want to use the same ratio here. And then 2 cups of sugar. You can see that the liquid looks all milky. You want to stir this over the heat until it goes clear again. This part is chemistry in action. You're really dissolving the sugar into the water to form a solution. The heat is what allows the sugar to dissolve completely. If you just put it in cold water and stirred it together, you'd have something, but this will create a smooth texture, simple syrup that will be perfect for our lemonade. It really doesn't take long for that sugar to dissolve. The solution has a little bit of a yellowish tint to it, but it'll be clear, and that's how you know it's done. So remove it from the heat and pour this directly in with your lemonade. Lemon juice. I meant pour it in with the lemon juice, not the lemonade. Pouring it together is when it becomes lemonade. Now at this point, you can actually freeze it for later enjoyment. Just pour it into a gallon Ziploc bag and lay it flat in the freezer. But I'm not going to do that today. I want to enjoy it fresh. So at this point, you'll just add water to personal taste. Some people like their lemonade super strong. Some people like it a little more on the weak side, and that's okay. You can also add in fresh lemons to make it all pretty and lots of ice because that syrup is hot. All right, and then give it a stir and pour yourself a delicious glass of fresh squeezed homemade lemonade. When you tell the total process to somebody else, how will you say? You will have to say in this way. First, cut lemon into 2 equal halves. Then, squeeze lemon juice using a strainer and a hand juicer. Next, pour the juice into a suitable pot. After that, heat sugar solution water. Stir it until the sugar dissolves properly. Afterwards, add the solution to the lemon juice.
Next step is to add some lemon slices and some pieces of ice to it. Finally, serve it to your family members or relatives. যখন তুমি এই টোটাল প্রসেস ভিডিওতে যে প্রসেসটা দেখানো হলো কি করে লেবুর শরবত নির্মাণ করা হয় তৈরি করা হয় সেই লেবুর শরবতটা তৈরি করার প্রসেসটাকে তুমি লিখতে গেলে তোমার লিখতে হবে প্রথমত মানে ফার্স্ট, এরপরে দেন, এরপরে নেক্সট, তারপরে আফটার দ্যাট, তারপরে আফটারওয়ার্ডস, পরবর্তীতে, নেক্সট স্টেপ ইজ টু, চূড়ান্তভাবে বা সর্বশেষে, ফাইনালি। তাহলে কিছু ওয়ার্ড আমাকে এই প্রসেসটা বর্ণনা করতে গিয়ে আনতে হচ্ছে। সেগুলো কি? সেগুলো হলো ফার্স্ট, দেন, নেক্সট, আফটার দ্যাট, আফটারওয়ার্ডস, নেক্সট স্টেপ ইজ টু, ফাইনালি। এই ওয়ার্ডগুলো আমার দরকার হচ্ছে এই প্রসেস, যে প্রসেসে আমি এটা তৈরি করতে যাচ্ছি সেটা বর্ণনা করতে। এই ওয়ার্ডগুলোকে কি বলে, এগুলো কি করে ব্যবহার করতে হয় সেটা আমরা আজকে শিখব। তাহলে our today's lesson connectors, তবে specifically we will learn what are sequence connectors, types of sequence connectors, list of sequence connectors, how to use sequence connectors, application of sequence connectors। তাহলে আমরা আজকে শিখব সিকোয়েন্স কানেক্টর কি, সিকোয়েন্স কানেক্টরের ধরনগুলো কি, সিকোয়েন্স কানেক্টরের তালিকা শিখব, কোথায় কোথায় সিকোয়েন্স কানেক্টর বা কিভাবে সিকোয়েন্স কানেক্টর ব্যবহার করতে হয়। তাহলে এইগুলো আমরা আজকে শিখব। সিকোয়েন্স কানেক্টরস। Connectors used to maintain sequence among the sentences of the passage are called sequence connectors. সিকোয়েন্স মেনটেন করার জন্য আমরা প্যাসেজে যে কানেক্টরগুলো ব্যবহার করে থাকি সেইগুলোকে সিকোয়েন্স কানেক্টর বলে। অর্থাৎ ধারাবাহিকভাবে কোনো কাজ যদি চলতে থাকে তাহলে এই কাজগুলোর বর্ণনা করতে গিয়ে আমরা যে কানেক্টরগুলোর ব্যবহার করে থাকি সেগুলো হলো সিকোয়েন্স কানেক্টর। তাহলে সিকোয়েন্স কানেক্টরের কাজ কি? ফাংশনস অফ সিকোয়েন্স কানেক্টরস। সিকোয়েন্স কানেক্টরস is to use to start a passage, paragraph, story, composition. অর্থাৎ কোনো প্যাসেজ শুরু করতে, প্যারাগ্রাফ শুরু করতে, স্টোরি শুরু করতে অথবা কোনো রচনা শুরু করতে আমরা সিকোয়েন্স কানেক্টর ব্যবহার করে থাকি। টু কন্টিনিউ দ্য প্যাসেজ, প্যারাগ্রাফ, স্টোরি, কম্পোজিশন, ওই প্যারাগ্রাফটাকে, ওই প্যাসেজটাকে কন্টিনিউ করতে আমরা সিকোয়েন্স কানেক্টর ব্যবহার করে থাকি। টু এন্ড দ্য প্যাসেজ, প্যারাগ্রাফ, স্টোরি, কম্পোজিশন, অর্থাৎ ওই প্যারাগ্রাফটা, ওই প্যাসেজ, স্টোরি, কম্পোজিশনটাকে সমাপ্ত করতেও আমরা এই সিকোয়েন্স কানেক্টর ব্যবহার করে থাকি। তাহলে সিকোয়েন্স কানেক্টরের ফাংশন হলো to start a passage or paragraph or story composition, to continue the passage, paragraph, story, composition, to end the passage, paragraph, story, composition. তাহলে বোঝা গেল এর ফাংশনগুলো। নেক্সট, রিড ফ্রম মেইনাস ব্লক। এবারে মেইনাস ব্লক থেকে আমরা একটা প্যাসেজ পড়ি,
তার একদিনের একটা লেখা আমরা পড়ি। দেখি এখানে মিনা কিভাবে লিখেছে। Yesterday, it was my birthday and it did not start well. I went to the park to meet my friends, but they were not there. I decided to look for them. I went to the shopping center opposite the park, but they were not there. I looked for them at the library, but they were not there. I tried the sport center and the restaurant near the park, but they were not there. I went home and found my friends there with a birthday cake, ice cream, music, and games. It was a surprise party for me. I had a great birthday. তাহলে মিনা লিখেছে যে সে তার বন্ধুদের খুঁজতে পার্কে গিয়েছিল, বন্ধুদের সাথে দেখা করতে, সেখানে গিয়ে তাকে পায়নি। সে গিয়েছে লাইব্রেরিতে, সেখানে গিয়ে পায়নি। গিয়েছে পার্কের অপোজিটে শপিং সেন্টারে, সেখানে গিয়েও তাদের পায়নি। গিয়েছে পার্কের পাশে রেস্টুরেন্টে, সেখানে গিয়েও তাদের পায়নি। পরবর্তীতে সে কি করলো, বাড়িতে চলে আসলো। সেখানে গিয়ে দেখে তার বন্ধুরা বার্থডে কেক, আইসক্রিম, মিউজিক, গেমস এগুলো নিয়ে হাজির। পরে সে একটা চমৎকার জন্মদিন উপভোগ করল। তাহলে এই যে তার কাজগুলো, এই কাজগুলো বর্ণনা করতে কিছু কিছু ওয়ার্ড এখানে দেখো গ্যাপ রাখা হয়েছে, এ বি সি ডি ই। এই গ্যাপে যদি আমরা কোনো সুইটেবল ওয়ার্ড বসাই তাহলে গল্পটা একটু প্রাণ পাবে, শুনতে ভালো লাগবে। তাহলে এইখানে আমরা কি বসাতে পারি, দেখি আমরা কি বসালে এগুলো আরো সুন্দর হয়। ফার্স্ট I went to shopping center opposite the park. এরপরে then I looked for them at a library. After that, I tried the sports center and the restaurants. Afterwards, I went home and found my friends there. Finally, or in the end, I had a great birthday party. তাহলে এখানে যে ওয়ার্ডগুলো আমরা বসালাম, ফার্স্ট, দেন, আফটার দ্যাট, আফটারওয়ার্ডস, ইন দ্য এন্ড, এই ওয়ার্ডগুলো এই পূর্বাপর সেন্টেন্সের সাথে অর্থের সঙ্গতি রক্ষা করেছে, সিকোয়েন্স রক্ষা করেছে। তাই এইগুলোকে বলা হয়ে থাকে সিকোয়েন্স কানেক্টরস। এবারে রিড ফ্রম জয়স ব্লক, জয়ের ব্লক থেকে পড়ি। দেখো জয় কি লিখেছে, Saturday was a great day. I met my friends at the sports center. We had lunch at Hotspot Cafe. We went to a museum and saw dinosaurs. We went to the Planet Park. We went to Fantastic Science Fiction Film Fair. তাহলে জয় এবং জয়ের বন্ধুবান্ধব মিলে কতগুলো কাজ করেছে। এই কাজগুলো একটার পর একটা তারা করে গেছে। তো এখানে আমরা এই যে গ্যাপগুলো এখানে রাখা হয়েছে, এখানে কোন ওয়ার্ডগুলো বসালে আমরা সুন্দরভাবে এই একটা সেন্টেন্সের সাথে অন্য সেন্টেন্সের অর্থের বা সিকোয়েন্সটাকে মিলাতে পারি, বলতে পারি। কি করে ট্রাই করো। তাহলে প্রথমটাতে আমরা যদি বসাই
দেখো ফার্স্ট, দ্বিতীয়টাতে দেন, তৃতীয়টাতে নেক্সট, তৃতীয়টা নেক্সট, চতুর্থ আফটারওয়ার্ডস, পঞ্চম ফাইনালি। তাহলে এই শব্দগুলো দিলে প্যাসেজটার অর্থ সুন্দর হবে, একটা সেন্টেন্সের সাথে অন্য সেন্টেন্সের অর্থের একটা সামঞ্জস্যতা থাকবে। তাহলে আমরা এই ওয়ার্ডগুলোকে বলবো সিকোয়েন্স কানেক্টর। তাহলে বুঝতে পেরেছি আমরা সিকোয়েন্স কানেক্টর। নেক্সট, সিকোয়েন্স কানেক্টরস এর তালিকাগুলো আমরা দেখি। আমরা আগেই বলেছিলাম টু বিগিন এ স্টোরি, প্যারাগ্রাফ অর এনি রাইটিং, অর্থাৎ কোনো লেখা, কম্পোজিশন, প্যারাগ্রাফ, স্টোরি, এগুলো লিখতে গেলে আমরা এই শুরুটা যেভাবে করে থাকি, শুরুতে আমরা কতগুলো কানেক্টর ব্যবহার করে থাকি শুরুর সেন্টেন্সটাতে। তাহলে এই শুরুর সেন্টেন্সটাতে আমরা কি কি কানেক্টর ব্যবহার করে থাকি? ইন দ্য বিগিনিং, at the very outset, to begin with, to start with, once, first of all, first, once, firstly, at first, for a start, once upon a time, one day, in the first place. তাহলে এইগুলো আমরা ব্যবহার করে থাকি। নেক্সট, টু কন্টিনিউ এ স্টোরি, প্যারাগ্রাফ, কম্পোজিশন, অর্থাৎ কোনো স্টোরি, প্যারাগ্রাফ, কম্পোজিশন যদি কন্টিনিউ করি, অর্থাৎ প্রথম সেন্টেন্সের পরে যে সেন্টেন্সগুলো আমরা লিখব সেই সেন্টেন্সের জন্য আমরা কোন কানেক্টরগুলো ব্যবহার করি? সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ, এটসেট্রা। সেকেন্ডলি, thirdly, fourthly, fifthly, etc. In the second place, in the third place, etc. Next, then, afterward, as soon as, later, before, after, meanwhile, soon, subsequently, eventually, at this point, further, more, further, afterwards, at this moment, after a while. এই শব্দগুলো আমরা মাঝখানের সেন্টেন্সগুলোতে ব্যবহার করে থাকি। নেক্সট, টু কনক্লুড এ স্টোরি, প্যারাগ্রাফ, কম্পোজিশন, অর্থাৎ স্টোরিটাকে শেষ করতে, প্যারাগ্রাফটাকে শেষ করতে আমরা কোন ওয়ার্ডগুলো ব্যবহার করে থাকি? অর্থাৎ কনক্লুডিং লাইন এ আমরা কোন শব্দগুলো ব্যবহার করি? ইন ফাইন, টু কনক্লুড, ইন কনক্লুশন, ইন দ্য এন্ড, ইন ব্রিফ, ফাইনালি, টু ফিনিশ, অ্যাট লাস্ট, টু সামারাইজ, আফটার অল, বাই দ্য এন্ড, অ্যাট দ্য এন্ড, লাস্টলি, বাই দিস পয়েন্ট, eventually, in the final stage, at the final phase, last but not the least, at the final point, last, at terminating point, in the closing stage, at the last part, ইত্যাদি ব্যবহার করে থাকি। তাহলে সিকোয়েন্স ক্লজ, সিকোয়েন্স যে কানেক্টর, সিকোয়েন্স কানেক্টরের আমরা তিনটা ধাপ দেখলাম। প্রথম ধাপে অর্থাৎ সূচনাকারী সেন্টেন্সের পূর্বে আমরা কি ব্যবহার করে থাকি? দ্বিতীয় ধাপে গল্পটা কন্টিনিউ করার জন্য আমরা কোন কানেক্টরগুলো ব্যবহার করে থাকি? তৃতীয় ধাপে আমরা গল্প কিংবা প্যারাগ্রাফটাকে কনক্লুড অর্থাৎ শেষ করার জন্য আমরা কোন কানেক্টরগুলো ব্যবহার করে থাকি? ওকে, শিখলাম। এবারে আমরা নিচে একটা প্যাসেজ আছে সেটা পড়ব এবং এটাই তোমাদের ক্লাস ওয়ার্ক। এটা করবে, দেখো
তোমরা এ পর্যন্ত যা শিখছো তাতে এটা তোমরা করতে পারো কিনা। রিড দ্য প্যাসেজ অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস। এখানে ইট তৈরি, ইট, তোমরা ইটের ভাটা দেখেছো, ইট তৈরির প্রসেস দেখেছো, তাহলে কিভাবে ইট তৈরি করা হয়ে থাকে সেই প্রসেস এখানে বর্ণনা করা হয়। The clay used to make bricks is removed from the ground by a mechanical digger. অর্থাৎ কাদাটাকে, কাদা মাটি যেটা, সেটাকে যেটা ব্রিক তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে, এটা কি করা হয়ে থাকে, গ্রাউন্ড থেকে নেওয়া হয় খনন করে মেকানিক্যাল ডিগার দ্বারা, যান্ত্রিক খনন যন্ত্র দিয়ে। আগে এটা আমরা এমনি খনন করে নিতাম হাত থেকে বা হাতে ব্যবহার করা যন্ত্র থেকে, এখন মেকানিক্যাল ডিগার রয়েছে, সেটা থেকে এটাকে খনন করা হয়ে থাকে। দিস ক্লে ইজ প্লেসড অনটু এ মেটাল গ্রিড, এটা একটা মেটাল গ্রিডে এই মাটিটাকে বসানো হয় ভাঙার জন্য, অর্থাৎ টু ব্রেক ডাউন দ্য ক্লে ইনটু এ স্মল পিসেস, অর্থাৎ ছোট ছোট টুকরা করার জন্য এটা মেটাল গ্রিডে বসানো হয়ে থাকে। এ রোলার অ্যাসিস্ট দিস প্রসেস, একটা রোলার এই প্রসেসে সাহায্য করে থাকে। স্যান্ড অ্যান্ড ওয়াটার আর অ্যাডেড টু দ্য ক্লে, স্যান্ড, বালি এবং পানি এটার সাথে, এই মাটির সাথে, ক্লে কাদামাটিটার সাথে ব্যবহার করা হয়ে থাকে। অ্যান্ড দিস মিক্সচার ইজ ট্রান্সফর্মড ইনটু ব্রিক্স বাই either placing it onto a mount or using a wire cutter. The bricks are placed in an oven for between 24 to 48 hours. The bricks are put through a heating and cooling process. They are heated in the kiln at the moderate and a high temperature. A cooling process in a kiln cooling chamber for 2 to 3 days. The bricks are removed, packed and delivered to their final. তাহলে এখানে আমরা ইট তৈরির প্রসেস যেটা, সেটা দেখলাম, ধাপে ধাপে ইট তৈরি হয় কিভাবে। তো এখানে আমরা কি কানেক্টরগুলো ব্যবহার করতে পারি, এখানে কতগুলো গ্যাপ রাখা হয়েছে, এখানে 8টা গ্যাপ রয়েছে। এই গ্যাপে আমরা কোন ওয়ার্ডগুলো ব্যবহার করলে আমরা এটাকে সুন্দর করে অর্থ যাতে সাজানো যায়, কি কানেক্টরগুলো ব্যবহার করা যায়, একটু চিন্তা করো, তোমাদের জন্য 1 মিনিট সময়। নাও চেক ইউর আনসার্স। তাহলে 1 নম্বর গ্যাপে কি বসানো হবে, টু বিগিন, 2 দেন, 3 ফলোইং দিস, 4 আফটার দ্যাট, 5 ইন দ্য ফাইনাল স্টেজেস,
6, then 7 followed by 8 ফাইনালি। তাহলে 8টা গ্যাপ রয়েছে, আমরা এখানে 8টা সিকোয়েন্স কানেক্টরস বসিয়েছি। তাহলে আমরা এইভাবে অর্থের সঙ্গতি রেখে আমরা এই সিকোয়েন্স কানেক্টরগুলো বসাবো। সিকোয়েন্স কানেক্টরের যে তালিকাটা তোমাদের দেয়া হলো, এই তালিকাটা মনে রাখলেই সহজে এইগুলো করতে পারবে। শুধু তোমাকে প্যাসেজটা বারবার করতে হবে, অর্থটা অনুধাবন করতে হবে, তাহলেই এগুলো ব্যবহার করা যাবে। তবে এখানেই যে উত্তরটা দেয়া হলো এটাই যে এখানে লিখতে হবে এমন কিন্তু নয়। অর্থাৎ সিকোয়েন্স কানেক্টর তোমার অনেক আছে, যে তালিকাটা তোমাকে শো করা হলো, এর ছাড়াও আরো রয়েছে। হ্যাঁ, আমি যতটা পেরেছি সবগুলোই দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এখান থেকে অর্থের সঙ্গতি রেখে কানেক্টর চয়েস করবে, এরপরে এখানে বসাবে। ওকে, শুরুতে আমরা এই বিগিনিং এর জন্য আমরা যে কানেক্টর চার্ট পেলাম, মিডল এর জন্য আমরা যে কানেক্টর চার্ট পেলাম, এবং কনক্লুডিং বা ফিনিশিং এর জন্য যে কানেক্টর চার্ট পেলাম, এই চার্টগুলো খেয়াল রাখবে যে শুরুতে আমরা এই চার্টের ভিতর থেকে আমরা বসাবো, কন্টিনিউ করার জন্য এই চার্টের ভিতর থেকে বসাবো, এবং কনক্লুশনের জন্য এই চার্টটার ভিতর থেকে আমরা নেব। ওকে, থ্যাঙ্কস, no more today. God bless you.